রুটিটা ভালো? হ্যাঁ, সাথে আর কি কি গো? রুটি চিকেন, রুটি চিকেন আর ওই ভেজে ইয়ের মধ্যে ভাত রাইস ডাল হবে। ডাল। ডাল ডাল এটা ডাল। চিকেনের টেস্টটা কেমন? মোটামুটি রাজধানী হিসাবে মোটামুটি, তাই তো? শিলিগুড়ি ঢুকবে একটু করে। আর ডেজার্টে কি? ডেজার্টে মিষ্টি, কি মিষ্টি? রসগোল্লা। আর এটাতে সবজি, সবজি। রুটির সাথে খাওয়ার জন্য একটা সবজি। আর রুটির সাথে খাওয়ার জন্য একটা সবজি, আর ভাত ডালটা অ্যাভারেজ, চিকেনটাও অ্যাভারেজ, আর রুটিটা বেশ ভালো।